ঘুরে এলাম ডুবলাগাড়ি। সারা সপ্তাহের কর্মব্যস্ত জীবনের পর উইকেন্ডে একদিনের জন্য ঘোরার উপযুক্ত জায়গা। আমরা ছিলাম ক্যাম্প উইথ কেয়ারে। মেদিনীপুর থেকে 140 কিলোমিটার দূরে। সমুদ্র থেকে প্রায় 100 মিটার দূরে ঝাউবনের মাঝে এই বিচ ক্যাম্প। রাত কাটানোর জন্য টেন্টের সুব্যবস্থা আছে। টেন্টে রাত কাটানো একটা আলাদা অ্যাডভেঞ্চার। এই ক্যাম্পে সুস্বাদু খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট এবং বাচ্চাদের খেলার জায়গা, দোলনা সবই আছে। এটি একটি লাঞ্চ বা ডিনারের জায়গা। আমার মেয়ে এখানে খেলে বেড়াচ্ছে। এখানে আসার পর প্রথমে ওয়েলকাম ড্রিঙ্ক হিসেবে ডাবের জল খেলাম। তারপর নিজের টেন্টে ব্যাগপত্র রেখে আমরা রওনা দিলাম সমুদ্রের তীরের উদ্দেশ্যে। ঝাউবনের মাঝ দিয়ে পথ পৌঁছলাম কাছাকাছি সি বিচে। এটি একটি জীবন্ত শামুক। ছবি তুলিনি আমি। সি বিচেই কুড়িয়ে পেলাম। এখন ভাটা, তাই জল কম। জলের মধ্যে আমরা অনেক এরকমই জীবন্ত শামুক দেখলাম। ছেড়ে দাও, জলে ছেড়ে দাও। ভিডিও করলে? হ্যাঁ, ভিডিও করলাম। সি বিচে খানিকক্ষণ ঘোরাঘুরির পর আমরা আবার
ক্যাম্পে ফিরে গেলাম, কারণ তখন লাঞ্চ টাইম হয়ে গেছে। তাই লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চের পর খানিকক্ষণ রেস্ট নিলাম। বিকেলের দিকে আবার বেরিয়ে পড়লাম সি বিচের উদ্দেশ্যে। সারা বিকেল সমুদ্রের ধার দিয়ে হাঁটা, ঘোরাঘুরি। বাচ্চারা খুব মজা পেল, বালি নিয়ে খেললো। দেখতে দেখতে সানসেটের সময় হয়ে গেল। সূর্য ডোবার পর আমরা আবার ফিরে গেলাম ক্যাম্পে। সেখানে চা, সঙ্গে ভেজ পকোড়া। গেস্ট চাইলে চিকেন বারবিকিউর ব্যবস্থা আছে। আমরা বললাম আমাদের জন্য বানিয়ে দিতে। ওরা আমাদের সামনেই চিকেন বারবিকিউ বানিয়ে দিল। আজকে আমরা খাবো। পাপা ফোনটা ছাড়া নালে ফোনটাই পড়ে যাবে। এটা কি লাগানো আছে না মাংসতে? বারবিকিউর টেস্ট খুব ভালো ছিল। সে তো সন্ধেবেলায় খেলাম। রাতে খেলাম রুটি, মাংস, মিষ্টি। ডিনারের পর নিজেদের টেন্টে ঘুমিয়ে পড়লাম। ভোরে উঠে সানরাইজ দেখতে যেতে হবে যে, তাই অ্যালার্ম দিয়ে 5:30টায় উঠে পড়লাম সবাই। এরপর মুখ হাত ধুয়ে ব্রাশ করে রেডি হয়ে সূর্যোদয় দেখার জন্য আবার সি বিচে গিয়েছিলাম। রাতে জায়গাটা সিকিউর, কারণ চারপাশেই গ্রিন নেট দিয়ে পুরো ক্যাম্প এরিয়াটা ঘেরা। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই আমরা সি বিচে পৌঁছে গেলাম। তখনও সূর্যোদয় হয়নি। কিছুক্ষণ পর ধীরে ধীরে সূর্যর দেখা পাওয়া গেল।
তখন সকাল 7টা বাজে। আমার ছেলে আর মেয়ে দুজনেই শুরু করলো সমুদ্রে স্নান করা। আর আমরা তীরে দাঁড়িয়ে দেখতে লাগলাম ওদের আনন্দ।